সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই ভিডিওতে যে বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি সেই বিষয়টি হলো বাণিজ্যিকভাবে ছাগল খামার শুরু করার বিস্তারিত আইডিয়া। আপনি বাণিজ্যিকভাবে ছাগলের খামার কিভাবে শুরু করবেন, এই খামার শুরু করতে হলে কত টাকা পুঁজি লাগবে এবং ছাগলের বাসস্থান কিভাবে তৈরি করবেন, বিস্তারিত আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তাই সাথে থাকুন, A to Z জানতে পারবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন জয়েন হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নেবেন। আর যারা ইতিপূর্বেই সাবস্ক্রাইব করেছেন থ্যাংক ইউ সো মাচ। এবার আসুন মূল আলোচনায় যাওয়া যাক। ছাগল পালনের জন্য আমাদের দেশের আবহাওয়া বেশ উপযোগী, তাই প্রাচীনকাল থেকেই এ দেশে ছাগল পালন হয়ে আসছে। তবে বর্তমানে বাণিজ্যিকভাবে ছাগল পালন বৃদ্ধি পাচ্ছে। অনেক বেকার তরুণ যুবকরা বেকারত্ব দূরীকরণের জন্য ছাগল পালনে এগিয়ে আসছেন। তবে বাণিজ্যিকভাবে ছাগল পালন বা খামার দিতে হলে এর আগে বেশ কিছু বিষয় আপনাকে জেনে নিতে হবে। আজ আমি সেই বিষয়গুলাই আমার এই ভিডিওতে উপস্থাপন করব, তাই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বাণিজ্যিকভাবে ছাগল পালনের জন্য সর্বপ্রথম ভালো জাতের ছাগল নির্বাচন করতে হবে। এক্ষেত্রে 10 থেকে 12টি ছাগল নিয়ে খামার শুরু করাই উত্তম। অল্প সংখ্যক ছাগল নিয়ে শুরু করলে প্রথম কয়েক মাসের মধ্যেই নতুন এবং গুরুত্বপূর্ণ অনেক বিষয় সম্পর্কে হাতে কলমে জ্ঞান অর্জন করতে পারবেন। আর এই জ্ঞানকে কাজে লাগিয়ে ধীরে ধীরে ছাগলের সংখ্যা বৃদ্ধি করতে হবে। অন্যদিকে ছাগল নির্বাচনের সময় ছাগলের বয়সের দিকেও খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে 2 মাস থেকে 6 মাস বয়সী ছাগল ভালো হতে পারে, কারণ এই বয়সী ছাগলের বাজার দাম তুলনামূলক অনেক কম হয়ে থাকে। পাশাপাশি ছাগলের বয়স কম হলে বিক্রির উপযুক্ত হয় এবং প্রজননের আগে দীর্ঘ সময় ধরে খামারের চারপাশের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। আর আপনি যখন ছাগলের বাচ্চাগুলো কিনবেন বা ছাগলগুলো কিনবেন সেই সময় আরেকটি বিষয় সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আপনার জানা অত্যন্ত জরুরি। সেই বিষয়টি হলো, আপনি যখন ছাগলের বাচ্চাগুলো কিনবেন অবশ্যই কোনো দুধ উৎপাদনকারী ছাগলের খামার থেকে সংরক্ষণ করবেন না, কারণ তারা বেশিরভাগ সময় তাদের খামারের সবচেয়ে নিম্নমানের যে ছাগলগুলো তারা বিক্রি করে থাকে, তাই তাদের থেকে বিরত থাকবেন। তাছাড়া প্রতি 10 থেকে 12টি ছাগলের বিপরীতে একটি ভালো জাতের পুরুষ ছাগল রাখতে হবে। এতে ছাগলের প্রজনন সহজ হবে। ছাগল লালন পালন জনিত ব্যয় সময়ের সঙ্গে সঙ্গে অঞ্চলভেদে বিভিন্ন রকমের হতে পারে। এরপরে আসি ছাগলের দাম কেমন হতে পারে। ছাগলের দাম কেমন হতে পারে সেটি জানার জন্য স্থানীয় কয়েকটি বাজার অথবা কৃষকের খামার ঘুরে দেখে ধারণা নেওয়া যেতে পারে। এতে বিনিয়োগের পরিমাণ নির্ধারণ করে পরিকল্পনার উপর যে আপনি কী পরিসরে এই ছাগলের খামারটি শুরু করতে চাচ্ছেন। তাছাড়া ছাগলের বাসস্থানের জন্য ঘর নির্মাণে কত খরচ হতে পারে সে সম্পর্কে স্থানীয় মিস্ত্রিদের কাছ থেকে ধারণা নেওয়া যেতে পারে। ছাগলের দাম ও ঘর নির্মাণের খরচের ধারণা নেওয়ার পর বিনিয়োগের টাকা কিভাবে সংগ্রহ করা যায় সেদিকে বিশেষ নজর দিতে হবে। ছাগলের বাসস্থানের জন্য শুষ্ক, উঁচু এবং বর্ষাকালে পানি জমে না এমন স্থান নির্বাচন করতে হবে। তাছাড়া আশেপাশের পরিবেশ খোলামেলা হতে হবে, যেন সহজেই পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। তাছাড়া পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে। আবার প্রতি এক জোড়া ছাগলের জন্য 5 থেকে 6 ফুট লম্বা, 1.5 থেকে 2.5 ফুট চওড়া এবং 8 থেকে 9 ফুট উচ্চতা বিশিষ্ট বাসস্থানের প্রয়োজন হয়। ছাগলকে সরাসরি মাটিতে বা ফ্লোরে না রেখে কাঠ অথবা বাঁশের তৈরি মাচার উপর রাখতে হবে। মাচাটি অবশ্যই মাটি থেকে মাচার উচ্চতা কমপক্ষে 1 ফুট হতে হবে। ছাগলের মলমূত্র নিষ্কাশনের জন্য মাচায় বিশেষ ব্যবস্থা রাখতে হবে। পাশাপাশি শীতকালে মাচার ওপর খড় বিছিয়ে দিতে হবে। শীতকাল ছাড়াও বৃষ্টির দিনের জন্য বাসস্থানের চারপাশে চাদর বা ত্রিফল দিয়ে আবৃত করার ব্যবস্থা রাখতে হবে, যেন ছাগলের ঘরে কিছুতেই বৃষ্টির পানি প্রবেশ করতে না পারে। আবার ছাগল লালন পালনের জন্য নির্মিত গৃহের চারপাশে বেড়া অত্যন্ত মজবুত হওয়া জরুরি, যেন কিছুতেই কোনো বন্যপ্রাণী কিংবা কুকুর, শিয়াল আক্রমণ করতে না পারে। তাছাড়া খামার ঘরে যে কোনো অপরিচিত লোক যাতে সচরাচর প্রবেশ করতে না পারে সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। আবার খামারের আশেপাশে কোনো প্রকার বিষাক্ত গাছপালা যেন না থাকে সেই বিষয়ে নিশ্চিত হতে হবে। খামারের প্রবেশ পথে সবসময় জীবাণুনাশক মেশানো পানি রাখতে হবে। যে কেউ খামারে এলে জীবাণুনাশক পানি দিয়ে ভালোভাবে হাত মুখ ধুয়ে প্রবেশ করতে হবে। এরপরে ছাগলের স্বাস্থ্যের প্রতি সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে। খামারে কোনো ছাগল অসুস্থ হয়ে গেলে সঙ্গে সঙ্গে সে ছাগলটিকে সরিয়ে ফেলতে হবে এবং পশু চিকিৎসকের মাধ্যমে চিকিৎসার উদ্যোগ গ্রহণ করতে হবে। এক্ষেত্রে স্থানীয় পশু নিরাময় এবং সরকারি পানি সম্পদ অধিদপ্তরের সহায়তা নিতে পারেন।
এসব নিয়ম মেনে ছাগল পালন শুরু করলে বাণিজ্যিকভাবে বেশ সফল হওয়া যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।